নমস্কার বন্ধুরা, আই এম রূপা। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। আজ আমি তোমাদের একটা জিনিস দেখাতে চাই। আমি ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা আমার আজকে এসছে। এটার ভিতরে কি রয়েছে তোমাদের আমি দেখাবো। দেখো, এটা আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তাহলে চলো দেখা যাক এটার ভিতরে কি আছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ এর ভিতরে কি রয়েছে বলো তো। দুটো কানের, দেখো কানের দুটো কেমন কেমন লাগছে। কানের দুটো দেখো, ভালো লাগছে আমাকে। আচ্ছা, এখানে কানের রয়েছে, আর এখানে রয়েছে একটা মাংটিকা, মানে টিকলি যাকে বলে। টিকলিটা আমার খুব একটা পছন্দ হচ্ছে না। টিকলির চেনটা একদম ছোট দিয়েছে, দেখো কি করে পরবো এত ছোট টিকলি আমি। কেমন লাগছে টিকলিটা পরে আমাকে। এটা টিকলি দিয়েছে, আমি এবার ঢুকিয়ে রাখি প্লাস্টিকে। তাহলে এখানে আমি কটা জিনিস পেলাম। টিকলি পেয়েছি, এখানে আমি কানের পেয়েছি। কানেরটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর কানেরটা, দারুণ কানেরটা দেখে বলে। দেখো তোমরা দেখতে পাচ্ছ সুন্দর কানেরটা, দেখো। এবার সবচেয়ে বড় আকর্ষণ যেটা হচ্ছে গলার হার। দেখো এখানে গলার হারটা কেমন, ভালো লাগছে গলার হারটা। দেখো খুব সুন্দর গলার হারটা, কিন্তু খুব সুন্দর। দেখো তোমরা খুব সুন্দর গলার হারটা। যাই হোক, গলার হারটা আমার পছন্দ হয়েছে। এখানে যেটা সব থেকে মজার ঘটনা, সেটা হচ্ছে এখানে আমি দুখানা গলার হার পেয়েছি। দেখো এই হাতটা, এই হাতটা আরো সুন্দর, বুঝতে পারছো কেমন। এখানে আমি দুটো গলার হার পেলাম। দেখো এখানে দুখানা গলার হার রয়েছে, দুটো গলার হার, একটা টিকলি, আর এখানে আমি কানের। এগুলো আমি সবই ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, এসছে। এটার দাম পড়েছে আমার 313 টাকা, মাত্র 313 টাকায়। এইরকম একটা হার বাজার থেকে কিনতে গেলে তোমাদের মিনিমাম 1 থেকে 1,500 টাকা অবশ্যই লাগবে, আমি বলবো। কিন্তু আমি এটা ফ্লিপকার্টে অর্ডার করেছি। আমি এটা দেখো 313 টাকায় আমি এটা পেয়েছি, আমার ডেলিভারি চার্জও লাগেনি। এত সুন্দর একটা হার। আমি পুজোর সময় এটা পরে বেড়াতে যাবো, ঠাকুর দেখতে যাবো, তোমাদের অবশ্যই আমি ভিডিও দেবো এটা পরে, তোমরা দেখতে পাবে। গলার হারটা কত সুন্দর, দেখো কানেরটাও কত সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে, তোমরা যদি এরকম গলার হার এরকম কানের কিনতে চাও, তাহলে প্লিজ তোমরা এখনই ফ্লিপকার্টে অর্ডার করো। কত সুন্দর হার কানেরটা, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো, আমার হার কানেরটা কেমন লেগেছে, তোমরা প্লিজ আমাকে জানিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লেগে থাকে হারটা, আমাকে লাইক করে দিও, আর একটা কমেন্টে জানিও তোমাদের এই হারটা কে কে কিনতে চাও, কার কার ভালো লেগেছে। তবে আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।